হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু সুপর্ণাস ইয়াম্মি কিচেন। আজকে আমি বানিয়ে দেখাবো ওটস ও কলা দিয়ে অসাধারণ একটি কাপকেক রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই কেক পছন্দ করে, কিন্তু ওটস, কলা এইগুলো খেতে পছন্দ করে না। তাই আজকে আমি তোমাদের এই নতুন রেসিপিটা নিয়ে এসেছি, যাতে বাচ্চারাও কেক ভেবে ওটস ও কলাটি খেতে পারে। ওটসটি কত পুষ্টিগুণ তা সবাই জানে। তাহলে চলুন এই ওটসের কেকটি বানাতে আমাদের কি কি লাগছে দেখে নিই। এখানে 1 কাপ ওটস নিয়েছি। এখানে 90 গ্রাম আছে, আমি আপনাদের মেপে দেখাচ্ছি। দেখুন এখানে 126 গ্রাম হয়েছে, যেহেতু মেজারমেন্ট কাপটার ওজনটা আমি মাইনাস করিনি, তাই আসলে এটা 90 গ্রাম আছে। এবার একটা মিক্সি জার নিয়েছি, মিক্সি জারের ভেতর ওটসগুলো দিয়ে দেব। এবার ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন একদম ফাইন পাউডার তৈরি হয়ে গেছে। এখানে ওটসটা ভালো করে গুঁড়ো করতে হবে, না হলে কেকটা ভালো ফুলবে না। এবার এখানে দুটো কলা নিয়েছি, কলা দুটো কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এখানে কলার পরিমাণটা বাড়িয়েও দিতে পারে, আবার কমিয়েও দিতে পারেন। দেখুন কলাটা ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। ঠিক এরকমভাবে ম্যাশ করতে হবে যেন একটাও আস্ত না থেকে থাকে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের বোল নিয়েছি, বোলে ওই ম্যাশ করে রাখা কলার পেস্টটা দিয়ে দিলাম, আর দেব দুটো ডিম। এখানে আমি বড় সাইজের ডিম নিয়েছি, আপনারা চাইলে ছোট সাইজের নিলে 3টে ডিম ব্যবহার করবেন। এবার ডিম ও কলাটা ভালো করে বিট করে নেব। দেখুন ভালো করে বিট করা হয়ে গেছে, কলা আর ডিমটাও মিশে গেছে। এবার এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দেব 1 চা চামচ। যেহেতু ডিম দিয়া, তার জন্য একটা ডিমের গন্ধ থাকে, তার জন্যই এই ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে স্বাদের ব্যালেন্সের জন্য 2 টেবিল চামচ চিনি দিচ্ছি। আপনারা চাইলে এটা সুগার ফ্রিও বানাতে পারেন। এবার চিনি, কলা, ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। দেখুন 10 মিনিট ধরে বিট করার পর সমস্ত উপকরণগুলো ভালো করে মিশে গেছে। এবার এখানে যে ওটসের পাউডারটা তৈরি করেছিলাম সেটা কাপে নিয়ে নিয়েছি, 1 কাপ হয়েছে। সেই ওটসের পাউডারটা দিয়ে দিলাম, আর দেব 1 চা চামচ বেকিং পাউডার। যেহেতু ডিম আছে তাই বেকিং সোডাটা ব্যবহার করবেন না। এবার সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। দেখুন এখানে কোনো জল ব্যবহার করবেন না, এখানে একটা ঘন ব্যাটারি তৈরি করতে হবে। ব্যাটারটা ভালো করে তৈরি হয়ে যাওয়ার পর 20 মিনিট মতো ভালো করে বিট করে নিয়েছি। যেহেতু কাপ কেক বানাবো তাই এখানে দুটো বড় সাইজের কাপ নিয়েছি। এটা হচ্ছে 210 ml এর কাপ, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার কাপগুলো অয়েল ব্রাশ করে নেব। অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার কেকের ব্যাটারটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এখানে 3 ভাগের 2 ভাগ মতো কেকের ব্যাটার দিতে হবে, 1 ভাগ ফাঁকা রাখতে হবে, নইলে কেকটা ভালো ফুলবে না। এবার একটু ট্যাপ করে নেওয়ার পর এখানে ডেকোরেশনের জন্য চেরি দিচ্ছি। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার গ্যাসের চুলায় একটা সসপ্যানে স্ট্যান্ড বসিয়ে 10 মিনিট মতো লো ফ্লেমে একটু গরম করে নিয়েছিলাম। এবার তৈরি করে রাখা কাপকেকগুলো দিয়ে দিলাম। এবার 20 থেকে 30 মিনিট ঢাকা দিয়ে বেক করে নেব। 20 থেকে 30 মিনিট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর ফুলেছে। একটা স্টিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, স্টিকটা একদম ক্লিন এসছে, তার মানে কেকটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব কেকগুলো। ঠান্ডা করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাচ্চারা অবশ্যই এটি কাপ
কেক ভেবে ওটস ও কলা দুটোই খেতে পারবে। এই কেকটি পুষ্টিগুণে ভরপুর। এই কেকটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনটি প্রেস করে রাখবেন। দেখুন কত সুন্দর হয়েছে এই কেক। এই ওটস ও কলার কাপকেকটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।